চটপটি মশলা দোকানের মতো যদি ঘরে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। চলেন এবার দেখে আসি কি কি লাগবে এই চটপটি মশলা বানাতে। চটপটি মশলার জন্য সব মশলাগুলো আমি একসাথে নিয়ে নিয়েছি। লং হাফ টিস্পুন, মিষ্টি জিরা মানে গুয়ামরি 2 টেবিল স্পুন, আস্ত ধনিয়া 3 টেবিল স্পুন, পাঁচফোড়ন 3 টেবিল স্পুন, জিরা 3 টেবিল স্পুন, গোলমরিচ 1 চা চামচ, জৈন অথবা রাঁধুনি, আমি এটা রাঁধুনি নিয়েছি। এই জৈন আপনারা আজওয়াইন বলা হয় এটাকে, আপনারা রাঁধুনির বদলে এই আজওয়াইনও নিতে পারেন, স্বাদের কোনো হেরফের হবে না। বিট লবণ 3 টেবিল চামচ, আর শুকনা মরিচ নিয়েছি 15টা। তো চলেন এবার এগুলিকে আমি ভাজবো। বিট লবণ ছাড়া সবগুলোকে আমি এখন ভেজে নেব। প্রথমে আমি মরিচটাকে ভেজে নিব, আর চুলার আঁচ অল্প থাকবে, লো আছে, তা না হলে মরিচ পুড়ে যাবে, আর পুড়ে গেলে চটপটি মশলাটা কালচে হয়ে যাবে, ভালো লাগবে না। আস্তে আস্তে করে ভাজতে হবে। একটু চেপে চেপে ভাজতে হবে। মরিচগুলো প্রায় হয়ে আসছে, তবে একটা জিনিস মনে রাখতে হবে যে শুকনা তাওয়ার ভিতরে তেল ছাড়া ভাজতে হবে, তেল দেওয়া যাবে না, আর ফ্রাই প্যান ভিজা থাকা যাবে না, শুকনো তাওয়ার ভিতরে এগুলো ভাজতে হবে। মরিচগুলো হয়ে আসছে, তো আমি এগুলো নামিয়ে ফেলবো। এবার দিব জিরা, মিষ্টি জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, লং, রাঁধুনি, গোলমরিচ, সবগুলো একসাথে ভাজতে হবে। হালকা আছে। আমি চুলার আঁচ কিন্তু একদম কমিয়ে দিয়েছি। মশলাগুলি নাড়ার উপর রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। মশলাগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। এবার এগুলোকে আমি একটু ঠান্ডা হতে দিব। হালকা ঠান্ডা হলে এরপর আমি এটাকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করব। তো কিছুক্ষণের জন্য আমি এটাকে ঠান্ডা হতে দিব। এখন আমি গ্রাইন্ডারে দিয়ে দিব।
প্রথমে দিব মরিচ, সবগুলি একসাথে হবে না, আমাকে 2-3 বার করতে হবে কারণ গ্রাইন্ডারটা ছোট। আমি গ্রাইন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি মশলাগুলোকে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটা এয়ারটাইট বয়মে নিয়ে নিয়েছি। আপনারাও এরকম একটা এয়ারটাইট বয়মে নিয়ে সংগ্রহ করতে পারবেন। মনে রাখতে হবে বয়মটা যাতে শুকনা হয়। বয়ম যদি ভিজা হয় তাহলে মশলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা এই মশলাটা 6 থেকে 7 মাস সংগ্রহ করতে পারবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। ধন্যবাদ।